সামনে কুরবানির ঈদ, তাই গবাদি পশুর পরিচর্যায় ব্যস্ত নীলফামারী সদরসহ ৬ উপজেলার খামারিরা। সম্পূর্ণ প্রাকৃতিকভাবে বেড়ে ওঠা এসব পশুর ব্যাপক চাহিদা রয়েছে জেলাসহ দেশের বিভিন্ন স্থানে। প্রাণী সম্পদ অধিদপ্তর জানায়, জেলায় পালন করা হচ্ছে ২ লাখেরও অধিক গরু। এর অর্ধেকের বেশি বিক্রির জন্য পাঠানো যাবে অন্যান্য জেলায়। আর ভারতীয় গরু আমদানি বন্ধ থাকলে লাভবানের আশা খামারিদের। গরুগুলাকে আমরা কোনো ফিড, কোনো রাসায়নিক জাতীয় জিনিসপত্র এগুলো আমরা কিছু খাওয়াই না। গরুর দামও এবার বেশি। গত বছর কুরবানিতে আমরা 500 টাকা কেজি গরু মাংস খেয়েছিলাম, এবার 750 টাকা থেকে 800 টাকা বিক্রি হচ্ছে। এবার যদি ইন্ডিয়া থেকে গরু না ঢুকে তাহলে আমরা এই গরুটা ভালো দাম আমরা পাইতে পারবো। এদিকে পরামর্শ দিতে খামারিদের সঙ্গে প্রতিনিয়তই আয়োজন করা হয় উঠোন বৈঠক বলে জানিয়েছেন জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা। এবার নগদ দিয়ে মোবাইল রিচার্জও জিতে নিতে পারেন BMW গাড়ি। আমরা নিয়মিত খামার পরিদর্শন করতেছি এবং খামারিদেরকে প্রাকৃতিক উপায়ে এগুলো লালন পালনে আমরা উৎসাহিত করতেছি। নীলফামারীতে প্রান্তিক সহ ছোট বড় খামারির সংখ্যা ৩৫,০০০-এরও বেশি। শাকির হোসেন বাদল, সময় সংবাদ, নীলফামারী।